বসন্তকালে যে উৎসব আমরা করি এবং যে উৎসবে আমরা সামিল হই সেটাই বসন্ত উৎসব। প্রথম প্রশ্নের মধ্যে দ্বিতীয় প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। গোটা বসন্তকাল জুড়ে অর্থাৎ ফাল্গুন ও চৈত্র মাসে প্রকৃতি যেন উৎসবে মুখরিত থাকে। প্রকৃতির চারিদিকে গাছপালা, পাতা ইত্যাদি অপরূপ লাল, হলুদ, নীল রঙে মুখরিত হয়ে থাকে। শীতের জীর্ণতাকে বিদীর্ণ করে প্রকৃতির রঙ্গমঞ্চে আবির্ভূত হন রঙ্গশালার নায়ক ঋতুরাজ বসন্ত। এই ঋতু সম্পর্কে রবীন্দ্রনাথ বলেছিলেন, বসন্ত উদাসীন গৃহত্যাগী, বসন্ত আমাদের মনকে চারিদিকে বিক্ষিপ্ত করিয়া দেয়। বসন্তে আমাদের মন অন্তঃপুর থেকে বাহির হইয়া যায়, বাতাসের ওপর ভাসিতে থাকে। বসন্তের আগমন যেন এক বর্ণাঢ্য মিলনের আনন্দের সুর। কাউকে কিছু মুখ ফুটে বলতেই হয় না, মন বলে ওঠে বসন্ত এসে গেছে।
ঋতু যেন একাধারে কবি ও গায়ক, সেই কবির কাব্য বিস্তীর্ণ দিগন্তে জুড়ে ছড়িয়ে আছে। কখনো সে বজ্রকণ্ঠে রৌদ্র উচ্চারণ করে, সেই ধ্বনিতে কঠিন শীতের সব গ্লানি ধুয়ে মুছে যায়। শুষ্ক পাতা, শুকনো ডাল ও গাছের সব কাণ্ড তপ্ত হয়ে ওঠে। শুকনো ধূলি মাখা হালকা বাতাসে যেন নতুন বাণী বয়ে আনে। অপরদিকে দক্ষিণের বাতাসে বিরহের বিচিত্র সাধনে, মধুর ফাল্গুনে, চৈত্রের প্রখর আলোকে কবির আরেক রূপ ধরা পড়ে। ধরিত্রী যেন রক্তিম সাজে পলাশ, অশোক, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, লাল, হলুদ, নীল আভায় সমস্ত রঙিন হয়ে ওঠে এবং বসন্ত কবির পূর্ব রাগের সুর বাতাসে ভেসে বেড়ায়। কবিগুরু রবীন্দ্রনাথ বলেছে, ভূষণবিহীন ধরিত্রী এই জীর্ণ রূপ, এই বৈরাগ্য কি বিপরীত ধর্মী কোনো সজীবতার পূর্বাভাস? প্রকৃতির নিজস্ব সুরে বসন্তের এই রূপ ফুটে ওঠে। বনে
ঋতুরাজের গায়ে যে নক্ষত্রটা আছে তার এক পিঠের নতুন আরেক পিঠে পুরাতন। যখন ঘুরতে পড়ে তখন দেখি শুকনো পাতা ভরা ফুল আবার যখন পাল্টে দেন তখন সকালবেলার মল্লিকা আর সন্ধ্যেবেলার মালতী। আমের গাছের ডালে ডালে আম্র মঞ্জরি চারিদিকে তার গন্ধ বিমোহিত করে। চৈত্রের কনক চাপা, বকুল, অশোক, শিমুলের যেন চারিদিকে বর্ণাঢ্য এক রূপ রং রসের সমারোহ। ঋতুরাজ বসন্ত যেন চুপি সারে সমস্ত প্রকৃতি গাছপাতাকে সাজাতে এসেছেন। প্রকৃতি যেন বলছে,
বসন্তকে অবলম্বন করলে মনে হয় যেন বিরোহী প্রেমী। নবকিশোরায় নানা রঙিন ফুলের বাস পরিধান করে বসে আছে প্রেমিকার জন্য। তার শরীরে নব অনুরাগের জোয়ার পাঠিয়েছি, ব্যাকআপ আর্টিস্ট রয়েছে, যদি ফেল করে ব্যাকআপ হে বসন্ত, হে সুন্দর ধরনের ধ্যান বরাধন, বৎসরের শেষে শুধু একবার মর্তে মূর্তি ধর ভুবন মোহন নববর দেশে। তারই লাগি তপস্বিনীটি তপস্যা করে অনুক্ষণ, আপনারে তৃপ্ত করে ধৌত করে ছাড়ে আভরণ, ত্যাগের সর্বস্ব দিয়ে ফল অর্ঘ করে আহরণ তোমার উদ্দেশ্যে। কবির চিন্তায় বসন্ত জীর্ণ পুরাতনকে জ্বালিয়ে পুড়িয়ে নতুন রূপে পৃথিবীকে দেখতে চায়। একদিকে সে যেমন বিরোহী প্রেমী, অন্যদিকে মানব জীবনের অন্ধকার দিকগুলোকে রক্তিম আভায় আলোকিত করে তোলে। তার উষ্ণতা মানুষ বিপ্লবের চিন্তায় উদ্বুদ্ধ হয়, যেমন আবার নাচছে বাবু। কবি মুখবাস মুখোপাধ্যায় বলেছিলেন। ফুল ফুটুক বা না ফুটুক, আজই বসন্ত। তেমনি আরেক কবি বলেছিলেন, নদীতে কোলে চুল খেতে সিঁড়ি কাটা বুকে তন্দ্রাহীন জীবনের সাক্ষ্য প্রাণের সঙ্গে। যে শিশুটা শীতে জমাট হলো, তার ফির করে কাঁপা ছোট্ট মুঠিতে উত্তাপের তন্ময়তা, তাই প্রাণের সঙ্গে। ততক্ষণ ক্লান্তি নীল জীবনের খড় খড়ি গেছে খুলে, সাড়ে সাড়ে অঞ্জলিবদ্ধ হাত তুলে আকুতি জানায়, এসো বসন্ত এসো। ঘুম ভাঙা দু চোখের ক্লান্তি মুছে ফেলে নিকষ রাতের কালো পর্দা ছিঁড়ে উঠে যেন সমুদ্রকে ফুলিয়ে দিয়ে আকুল আশ্বাসে আহ্বানে জানায়, এসো বসন্ত এসো। সূর্যের বুক থেকে সোনালি পালক তুলে নিয়ে আমি তো তোমার চোখে ভুলিয়েছি, বিষ্ণুপুরার লালিমা থেকে এক ঝুলক উত্তাপ নিয়ে আমার রাগ যারা দু চোখে রচনা করেছে এক দুরন্ত ইঙ্গিত। আমার আবেগ ছিল বৈশাখে, সে বৈশাখ আসেনি, তাই আমি অভিমানী। আমার লক্ষ্য ছিল অগ্নি, সে আগুন এখনো ধরিতে, তাই আমি অস্থির। আমার আওয়াজ ছিল ঝঞ্ঝা, সে ঝঞ্ঝা এখনো মেঘে, তাই আমি তন্দ্রাহীন। আমি তো বলেছি বসন্তকে বেঁধে দেব পতাকা লাঞ্ছিত মিছিলের সাথে, বেঁধে দেব ভুলে যাওয়া গানকে,
বসন্তের মঞ্জুল বাতাসে অকথিত বাণীকে ঘুমভরা গানের স্মরণ করে মুক্তির মরিচিকার সামনে নিপীড়িত আমার স্বদেশ, এই বেদনা, ক্ষোভ, আক্রোশ আমার অহংকার। তাই আমার হৃদয় আজ আগুনের পাহাড়, ভারতবর্ষের হৃদয়। বসন্ত, তুমি তো আমায় জীবন দিয়েছ, শুনেছি তোমার আকাশে ভর দিয়ে মানুষ মেঘদূত হয়েছে। বসন্ত, এই তো সেদিন সমুদ্রে জোয়ার এলো, এই তো সেদিন সে জোয়ার ছিঁড়ে দিল নগর করে এক ঝাঁক নৌকোকে, আচমকা কালো ঘোড়াকে ছুটিয়ে দিয়ে পায়রা হাতে ভেঙে কুড়িয়ে দিল পানির বাঁধগুলোকে। ধর্মক বকগুলো থমকে দাঁড়ালো একরাশ আলোক ছড়িয়ে। তুমি তো জানো সমুদ্র শুধু চর নয়, সে একটি দুরন্ত উচ্ছ্বাস, যার নাম কান্না। বসন্ত, এখানে রাখবো তোমাকে আকাশ বিদিন জেলে, এখানে রাখবো তোমাকে কৃষ্ণচূড়ার গভীর উত্তাপে, এখানে রাখবো তোমাকে ক্ষীণ হৃদয়ের অন্তিম আশ্বাসে। আর আর আঙুলের ডগায় ঝড় তুলে মুগ্ধ শিল্পীর মতো মাতিয়ে দেব জীবনের এক অনবদ্য সেতারকে। সে সেতার আমাদের জীবন। মোহনায় মন মাতানো মোহনায় রঙিনে বিহু নেশা কোন কাছে নিয়ে যায় মারুদের মোহনায় মন মাতানো মোহনায় রঙিনে বিহু নেশা কোন কাছে নিয়ে যায় মারুদের মোহনায়। ও মন মারিয়ে যায়, মন মারিয়ে যায়, বসে তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মন হারিয়ে যায়, মন হারিয়ে যায়, বসে তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। তোর মাঝে মাঝে সান্তর, তোর সাথে পান্তর, নাচি নাচি ঘুরি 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 ঘুরে যায় ওর হারানো ঠিকানায়। হারানো মোহনায় রঙিনে বিহু নেশা কোন কাছে নিয়ে যায় মারুদের মোহনায়। সুরের অন্তরে ঝিরঝির ঝর্ণা ধারায় নতুন রং চলে, কানানোর কবিতা সুরের অন্তরে ঝিরঝির ঝর্ণা ধারায় নতুন রং চলে। সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে। ও বিঘুরিয়া যায়, বিঘুরিয়া যায়, বুকের তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। ও বিঘুরিয়া যায় রে, বিঘুরিয়া যায়, বুকের তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। তোর সামনে প্রহরী, এমনিতে প্রহরী, যায় নাচি নাচি ঘুরি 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 ঘুরে যায় ওর হারানো ঠিকানায়। মাতানো মোহনায় রঙিনে বিহু নেশা কোন কাছে নিয়ে যায় মারুদের মোহনায়। ও বাড়িতে এক গাদা আছে। রঙিনে বিহু নেশা কোন কাছে নিয়ে যায় মারুদের মোহনায়। মারুদের মোহনায়, মারুদের মোহনায়, মারুদের মোহনায়, মারুদের মোহনায়।
অসংখ্য ধন্যবাদ। আমাদের অনুষ্ঠান বসন্ত উৎসব এখানে শেষ।